বেড়াতে এসে তোয়াকে লাঞ্চে কি দিতাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। এখন সন্ধ্যের স্ন্যাক্স আর রাতের ডিনারটা শেয়ার করব। সন্ধ্যের স্ন্যাক্সে ওকে এই নুডলসটা একটু সিদ্ধ করে দিতাম। এটা একেবারেই ময়দার নয়, মিলেট দিয়ে তৈরি, জাস্ট নুন দিয়ে একটু সিদ্ধ করে দিলেই ও খেয়ে নেয়। আর রাতের ডিনারে দিতাম এরকম ডাল সিদ্ধ। দেখো ডালটা আমি সিদ্ধ করেই রেখেছি একটু আলু দিয়ে। এবার এখন এর মধ্যে একটু হলুদ, একটু জিরে, একটু ধনে, একটু নুন আর একটু ঘি দিয়ে দিলেই এটা রেডি হয়ে যাবে। তবে বাড়িতে হলে এই ডাল বলো, খিচুড়ি বলো বা নুডলস বলো, তার সাথে বিভিন্ন রকম ভেজিস আমি অ্যাড করি, কিন্তু বেড়াতে এসে সেটা হয়তো পসিবল হচ্ছে না। তাও আমি ঘরে তৈরি করেই সমস্ত কিছু খাওয়াবার ওকে চেষ্টা করছি। তো যাই হোক, সব কিছু মেনটেন করা হয়তো সম্ভব নয়, তাও যতটা সম্ভব ততটাই করার চেষ্টা করেছি। এদিকে আমার ডালটা হয়েও গেছে। আর ডালের সাথে আমি রাতে ওকে দিতাম রুটি, যেটা আমি একেবারেই বানাতাম না, হোটেল থেকে আনিয়ে নিতাম। ব্যাস এইটুকুই। বাই।